ভাই ভিডিওটা খালি তাকাইয়েন না, আমার খুব কষ্ট হইতেছে। আমারে আপনার ওই বিড়িটা দিবেন, বিড়িটা খাইতে আমি খেতেছি, খুব প্যারা উঠছে ভাই। বিড়ি, একটা বিড়ি দেন, বিড়ি খাই। আর আপনি বিড়ি খাইতে খাইতে টানতে টানতে একটা সাবস্ক্রাইব দেন আর বেলটাকে চাপ দেন, খুব কষ্ট লাগে। বিড়ি প্যারা উঠছে ভাই, একটু ধুমা দেন আমারে।